হ্যালো বন্ধুরা, বারাসাত এসি পিসিবি রিপেয়ারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে সার্কিটটা আছে, এটা হিতাচি ইনভার্টার এসি সার্কিট বোর্ড। প্রবলেমটি ছিল ইনডোরে ফ্যান চলছিল না আর কম্প্রেসারও চলছিল না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কম্প্রেসারটি কিন্তু চলছে আমাদের, এদিকে ইনডোর ফ্যানও কিন্তু চলছে। তো বন্ধুরা, আপনারা যদি রিপেয়ারিং শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও।